তো হেই গাইস, সবাইকে সবার প্রথমে জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। তো কারা কারা রাখি পড়েছো কাদের বোনেদের কাছ থেকে তারা অবশ্যই কমেন্ট করে প্রথমেই জানিয়ে দাও। আর এখনও আমি রাখি পড়িনি, তবে রাখি পরবো। রাতের বেলা নাকি ভালো টাইম আছে, তো সেই জন্য। আর ভিডিওটা রাতেই আমি পোস্ট করছি, বাট আমি শ্যুট করছি বিকেলবেলা। আর আশপাশ থেকে গাইস প্রচণ্ড সাউন্ড আসছে, আর কি সবাই রাখি রাখি পড়ছে, তো ওই জন্যে। আর আমি এই বসেছি, ভাবছিলাম একটা রাখি নিয়ে ছোট্ট একটা কমেডি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেবো, বাট তার আগে দেখলাম অনেকগুলো ভিডিও পোস্ট হয়েছে ইউটিউবে, তারপরে আর আমার ভিডিওটা চলবে বলে মনে হয় না। তার বেকার খাটতে যায়নি, অলস আমি আর কি। দেখো, তো রাখি পড়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই দেখো, এখানটা আমি একটা শোলা লাগিয়েছি, আর এই পাশটা দেখছো, এই পাশটাতে একটা শোলা লাগানোর ব্যবস্থা করবো, আর এই পাশটা তো একটা এরকম লাগানোর ব্যবস্থা করবো, কারণ এখন সেট আপ বানানোর মতো পয়সা নেই, আর বাবাকে বললে বাবা দেবেও না, ঠিক আছে? তো তোমার আর সেট আপ বানানোর মতো পয়সা এখন বাবার কাছে চাইলে বাবা দেবেও না। ওই জন্য আর কি ছোট্ট করে একটা সোলা কিনে সোলাটা লাগিয়ে দিলাম, যাতে নয়েজটা না হয় আর কি, যেটা আর কি রিভার্স আসে। আর ঘরে এত জিনিসপত্র রয়েছে, রিভার্স আসার কথা নয়, তবে যখন আমি এখানে কম্পিউটারে বসে কিছু শ্যুট করবো মনে করো, তো রিভার্স আসতে পারে, ওই জন্য এটা লাগিয়েছি। আর এই পাশে একটা লাগাবো, আর এই পাশে একটা লাগানোর ইচ্ছা রয়েছে, বাট এই পাশে দুপাশে লাগালে হয়ে যাবে। আর এদিকে আর নিচে তো নিচে কার্পেট বিছিয়ে নেবো, তো আর হবে না। তো এটাই আজকে একটা শেয়ার করার ছিল। আর কমেডি ভিডিও শ্যুট করছি, আসবে খুব তাড়াতাড়ি। তো চ্যানেলটার উপর নজর রেখো, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবার সংখ্যা খুবই কম হতে পারে, তবে তোমরা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবার সংখ্যাটা বেড়ে যেতে পারে। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিই, ঠিক আছে? টাটা।